হোয়াটসঅ্যাপ ইউটিউব ফ্যামিলি, হোপ করছি তোমরা সবাই ঠিক আছো। তোমরা আজকের ব্লগটা অনেকদিন পর শ্যুট করছি বিকজ আমি একটা রিসেন্ট নতুন ভিডিও বানাচ্ছি যেটা হলো কমেডি ভিডিও। অ্যান্ড কমেডি ভিডিওতে জানো তোমাদের কতটা টাইম দিতে হয়, তো তার কারণে এই ভিডিওটা অনেক লেটে আসছে, তার জন্য এক্সট্রিমলি সরি। আজকে স্পেশাল আমি একটা ব্যাক ট্রেন করবো অ্যান্ড সুমো ডেডলিফট ট্রাই করবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক অ্যান্ড দেখতে থাকো। অ্যান্ড প্রি ওয়ার্কআউট মিল নিয়ে নিই, তারপর তোমাদের সাথে জিমে দেখা হবে। দেন ঘরে এসে কিছু কথা আছে, তারপরে সব বলবো, তো দেখতে থাকো। তো আমি বেশি কিছু নিয়ে নিই প্রি ওয়ার্কআউট মিলে, এগ, বানানা অ্যান্ড 2 পাউন্ড ব্রেড উইথ পিনাট বাটার, ব্যাস এইটুকুই খেয়েছি। আগের উইকটা তোমরা নিশ্চয়ই জানো না, আমার অনেকটাই প্রবলেম ক্রিয়েট হয়েছে বিকজ আমার ল্যাকটোজ প্রবলেম ছিল, যার কারণে আমার পেটের প্রবলেম হয়েছিল অ্যান্ড তার কারণে আমি কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। অ্যান্ড এখন আমি ফিট, তো তার কারণে আজ থেকে আমি স্টার্ট করলাম ভিডিও দেওয়া। তো এবারে ভিডিও আসবে অ্যান্ড তোমরা দেখতে পাবে, তো দেখতে থাকো এন্ড অব্দি।
সো গাইস, আমি জিম থেকে চলে এসেছি। এবার আমি পোস্ট ওয়ার্কআউট মিল নিচ্ছি। তো পোস্ট ওয়ার্কআউট মিলে আমার বেসিক জিনিস থাকে, এগ থাকে অ্যান্ড ফ্রুটস থাকে। তো আমি সেগুলোই খাই। তো দেখে নাও কী খাচ্ছি। মিল দেখতে পাচ্ছ, এখানে এগ আছে অ্যান্ড এখানে নানা ধরনের ফ্রুটস আছে। তো আমি এইগুলোই খাই। তো গাইস, তোমরা দেখতে পেলে এটা হলো KFC থেকে একটা চিকেনের কেকটা অর্ডার করেছিল আমার বোন। তো এই হচ্ছে বক্সটা। তো ওপেন করে তারপর দেখাচ্ছি তোমাদের। খুব সুন্দর খেতে, দেখতেই পাচ্ছ। তোমরা দেখতে পেলে KFC থেকে চিকেন অর্ডার করেছিল আমার বোন, দ্যাটস ওয়াই খেতে হলো। অ্যান্ড জানো, একটাই লাইফ, আমি এনজয় করে নিই। তো আমি এই দিকে ক্যালোরি খেলাম মানে আমি ওই দিকে কাট করব, লাইক লাঞ্চ বা ডিনারে আমি কাট করে দেবো, যাতে আমার ডেলি যে মেনটেন্যান্স ক্যালোরি সেটা আমি আমার গোল অনুযায়ী রাখি। ক্যালোরি ডেফিসিটও খাচ্ছি। তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক করো, লাইক করতে ভুলো না। আর কেমন লাগলো নিশ্চয়ই নিচে কমেন্ট করে বলো। অ্যান্ড কী টপিকের উপর ভিডিও চাই সেটাও তোমরা ডেফিনেটলি কমেন্ট করে বলতে পারো, বা ইনস্টাগ্রামে ডাইরেক্ট ডিএম করো। তোমাদের এনি প্রবলেম, যা প্রবলেম তোমরা ডাইরেক্ট ডিএম করতে পারো। ইনস্টাগ্রামে ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে। অ্যান্ড কী টপিকের উপর ভিডিও চাই সেটাও তোমরা নিচে কমেন্ট করে বলতে পারো। তো বেশি ভিডিওটা বড় করবো না, জানি অনেক লেন্দি হয়ে যাচ্ছে। তো তোমরা সাপোর্ট করো প্লিজ, সাপোর্ট করতে ভুলো না। তো দেখতে থাকো। থ্যাংক ইউ, থ্যাংকস ফর ওয়াচিং।